ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কাশির একটি ভেষজ মেডিসিন বাসক সিরাপ সম্পর্কে। এবং আজকের এই ভিডিওতে আমি বাসকটি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো যে মেডিসিনটা কী এবং কী কারণে আপনারা খেতে পারেন বা মেডিসিনটা কী কাজ করবে, এবং এই মেডিসিন আপনারা কাশির জন্য কী পরিমাণে খাবেন, কোন বয়সের কারা কতটুকু খেতে হবে, সাইড এফেক্ট আছে কি না, প্রাইস ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে বা উপকার হয় একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকবে। তো চলুন প্রথমে আমরা মেডিসিনটি সম্পর্কে জানি। বাসক সিরাপ প্রস্তুত করা হয়েছে বিভিন্ন ভেষজ উপাদানের সমন্বয়ে এবং এটি হচ্ছে একটি আয়ুর্বেদীয় ঔষধ। বাসকের প্রস্তুতকারক হচ্ছে অ্যাকমি ল্যাবরেটরিজ লিমিটেড এবং এই সিরাপটির আপনার এমআরপি রেট পড়বে ৬৫ টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে জানাই যে বাসক সিরাপটি আপনারা কী কারণে খেতে পারেন। যদি আপনার শুষ্ক কাশির সমস্যা থাকে অথবা যদি দীর্ঘদিন ধরে আপনার কাশির সমস্যা থাকে তাহলে আপনারা এই বাসক সিরাপটি খেতে পারেন। এছাড়া কারোর যদি কাশির সাথে সাথে বুকে কফও জমে যায় এবং কফের পরিমাণ যদি বেশিও হয় তাহলেও এই মেডিসিনটি আপনারা গ্রহণ করতে পারবেন, কেননা বাসক মেডিসিনটি কফকে তরল করে খুব সহজে শরীর থেকে বের করে দেয়। এছাড়া আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এই মেডিসিনটি অ্যালার্জিজনিত কাশি ও শুষ্ক কাশি উপশম করে, বুকে জমাট বাঁধা কফ অধিকতর তরল করে বের করে দেয়, শ্বাসযন্ত্রের দুর্বলতা, শ্বাসকষ্ট সহ বিভিন্ন এই কাশির সমস্যা খুব সহজেই দূর করে দেয়। এছাড়া অনেকের কাশির জন্য কাশতে কাশতে তাদের স্বর অর্থাৎ গলার স্বরটি কিন্তু ভেঙে যায়, তো তার জন্য এই মেডিসিনটি খাওয়া যেতে পারে। এমনকি যারা ধূমপানও করে তাদেরও অনেক সময় ধূমপানের কারণে কাশির সমস্যাটা দেখা দেয়, তো তারাও এই মেডিসিনটি খেতে পারবে। এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই যে কোন বয়সের কারা এই সকল সমস্যার জন্য খাবে। যাদের বয়স ৫ থেকে ১২ বছর তারা এই মেডিসিনটি ১ চামচ করে দিনে ২ বার খাবে, সকালে এবং রাতে। আর যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তি তারা এই মেডিসিনটি ২ চামচ করে দিনে ২ বার খাবে, সকালে একবার, রাতে একবার। এবং এই মেডিসিনটি আপনারা খাবেন খাবারের পর ভরা পেটে। এবং মেডিসিনটি খাওয়ার পূর্বে আপনারা মেডিসিনের বোতলটি অবশ্যই ভালোভাবে আগে ঝাঁকিয়ে নেবেন। আর এই মেডিসিনের খুব একটা সাইড এফেক্ট নেই, তবে একটি ভালো জিনিস আছে, সেটি হচ্ছে যে অন্যান্য কাশির সিরাপে কিন্তু আপনার অ্যালকোহল জিনিসটা থাকে, যেটা আপনার খেলে ঘুম ভাব আসবে, কিন্তু এই বাসকটি হচ্ছে আপনার অ্যালকোহল মুক্ত, যার কারণে এই মেডিসিনটি খেলে আপনার ঘুম ভাব আসবে না, যা আপনার কাজেও ব্যাঘাত ঘটাবে না। তো এই হলো আজকের এই বাসক মেডিসিনটি সম্পর্কে আলোচনা। যদি এই মেডিসিনটি সম্পর্কে আপনাদের আর কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকবে। ধন্যবাদ।